হ্যালো দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে আমি এমন একটা ভিডিও নিয়ে এসেছি যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর ভিডিওটি দেখার আগে সবাইকে অনুরোধ, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আমি আজকে দেখাবো এলইডি বাল্ব কিভাবে রিপেয়ারিং করা যায় খুব সহজে। এই বাজারে যে নর্মাল এলইডি বাল্বগুলো পাওয়া যায়, এই যে দেখতে পাচ্ছেন, এটি খারাপ হয়ে গেলে সবাই ফেলে দেয়। তো একটু চেষ্টা করলেই বাল্বগুলা ঠিক করা যায়। দেখেন, এই যে বাল্বগুলো এভাবে খোলা যায়। আর এর ভিতরে বেশ কিছু জিনিস রয়েছে, যেমন একটা অ্যালুমিনিয়ামের হিট সিঙ্ক, আর রয়েছে এই বাল্বের যে সার্কিট বোর্ডটা। তো বেশিরভাগই বাল্বগুলো খারাপ হয়, তো বাল্বগুলো তো চেঞ্জ করা সম্ভব নয়, কিন্তু এই যে সার্কিটটা এটি বাজারে এক্সট্রা কিনতে পাওয়া যায়। যেমন আপনাদের আমি দেখাই, এই যে শুধু এটা চেঞ্জ করে দিলেই লাইটটা আবার ঠিক হয়ে যাবে। তো আমি দেখাচ্ছি, এই দেখেন, এর মধ্যে স্ক্রু থাকে, জাস্ট স্ক্রুটা লুজ করে দেবেন। এরপর ভালোভাবে দেখবেন, এখান থেকে কারেন্টের যে দুইটা লাইন, এখানে এই দুইটা লাইন, এগুলোকে তাতাল দিয়ে খুলে দিলেই হলো। এই যে দুটোটা তার খুলে গেল, বাস। এটাকে এবার ফেলে দেবেন। এবার নতুন যে নতুন সার্কিটটা, ওটাকে বসিয়ে দেবেন। আপনারা এই বোর্ডটার মধ্যে ভালোভাবে দেখলে এখানে দুইটা পয়েন্ট এল এন রয়েছে। এই তার দুটো ওই দুটা পয়েন্টে কানেকশন করে দিলেই হলো, আর কোনো কাজ নেই। প্রথমে আমি এটাকে লাগিয়ে নেব। বাস, এবার এ এল আর হচ্ছে এন, দুটা তার দুটার মধ্যে লাগিয়ে দিলেই বাল্বটা ঠিক হয়ে যাবে। সার্কিটটার দামও বেশি নয়, মাত্র 10 টাকা 11 টাকা নেবে, কিন্তু একটা বাল্ব বাজারে কিনতে গেলে ন্যূনতম 50 টাকা। এই 10 টাকা 11 টাকা দিয়ে বাল্বটা ঠিক হয়ে যাবে। তাহলে আর এলইডি বাল্বটা ফেলে দিতে হবে না। আমি জাস্ট দুটা তার দুটা জায়গাতে এখানে কানেকশন করে দেব, আর কোনো কাজ নেই। বাস, আমি এখন এটা লাগিয়ে দিলাম। এখন চেক করে দেখব সঠিক হয়েছে কিনা। এই যে, বাস, বাল্বটা ঠিক হয়ে গেল। তাহলে কি হলো, যারা টুকিটাকি সামান্য নলেজ আছে, যে কাজ করার, তাতাল দিয়ে ঝালাই করার যে ইচ্ছা আছে, এবং আরামসে এটা করে নিতে পারবে। বেশি সময়ও লাগে না, মাত্র 5 মিনিটে বাল্বটা ঠিক হয়ে গেলো। তাহলে আমাকে আর বাল্বটা ফেলে দিতে হবে না। এখন ফাইনাল চেক করলাম, বাস, ওকে। এভাবে আপনারা এলইডি বাল্ব বাড়িতেই ঠিক করে নিতে পারেন অল্প খরচায়। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বড় ভাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকন দাবাবেন, এবং আবার নতুন ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।